বাবান পুজো ফিল্মস চ্যানেল তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে ফার্স্টেই তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কি কি খাবার, কিন্তু আমি তাও বলে দেবো। এখানে আছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর আছে সাইটিং মাছের ঝাল দেওয়া। দারুণ লাগে, দারুণ খেতে। মানে আমার খুব ভালো লাগে এই জন্য যে কাঁটা নেই, ওটা একদমই ওই জন্য আমার খুব ভালো লাগে যে কাঁটা নেই। আর এখানে আছে থোর ভাজা আর স্যালাড আর চাটনি। তো চলো আজকে নর্মাল ইটিং শো। হ্যাঁ, তার কারণ আমি ওকে আগে ও বলেছিল চ্যালেঞ্জ করার জন্য, তাই বললাম দেখো আমার খুব এগুলো ফেভারিট খাবার, কেননা থোর ভাজা আমার খুব ভালো লাগে, থোর খাওয়া এমনিও ভালো, আর সাইটিং মাছ আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে কাঁটা থাকে না, খেতে খুব মজা লাগে, তাড়াতাড়ি খেতে পারি। হ্যাঁ, তো মোটামুটি সব ভালোই রান্না করেছে, এখন দেখি খেয়ে আগে কেমন হয়েছে। আর ওই জন্যই বললাম যে একটু রয়ে সয়ে খাবো, ভালো করে খাবো। দেখো আজকের দিনটা প্লিজ চ্যালেঞ্জ করো না, আজ নর্মাল ইটিং শো করি আমরা। তো বলো ঠিক আছে, রাজি হয়েছে। তো চলো শুরু করে দেওয়া যাক নাকি? আর একটা কথা বলি, তোমরা জিজ্ঞেস করেছো যে আমার বাড়ি কোথায়। তো আমাদের বাড়ি হচ্ছে বর্ধমানে। বর্ধমান, কলকাতা থেকে ওই কলকাতার একটু আগে, মানে দুর্গাপুর থেকে যদি তোমরা আসো তাহলে দুর্গাপুর থেকে ওই 60-65 কিলোমিটার রাস্তা আছে, আর কলকাতা থেকে 90-95 কিলোমিটার আগে, মানে দুর্গাপুর আর কলকাতার মাঝামাঝি পজিশনে আমাদের বাড়ি বর্ধমান। হ্যাঁ, তো তোমরা যদি কেউ আসতে চাও আমাদের বাড়িতে অবশ্যই আসতে পারো। অলওয়েজ ওয়েলকাম, অলওয়েজ ওয়েলকাম। এগুলো রান্না করে খাওয়াবো, একদম রান্না করে খাওয়াবো। হ্যাঁ, বিশেষ করে এই মাছটা তোমাদের অবশ্যই খাওয়াবো, কারণ সত্যি বলছি, জানি না অনেকেই নিশ্চয়ই জানো, জানবে না কেন, জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলি, সাইটিং মাছ, ঠিক আছে, রেঁধে কিন্তু দেখবে, ঝাল দেওয়া করবে। তো চলো স্টার্ট করি আজকে খাওয়া। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা বলার আমার একটাই কারণ, কেননা মানে এই মাছটা আমিও কোনোদিন চিনতাম না, জানতাম না, কিন্তু আমাকে একজন খাইয়েছিল, তারপর থেকে আমি খেতে ধরেছি। আচ্ছা, ভালো, আমি মাথার দিকটা নিয়েছি। হ্যাঁ, দেখে অতটা ভক্তি আসে না মানে সামনে থেকে, কিন্তু রান্না করলে হেবি সুন্দর। চলো শুরু করি। হ্যাঁ, বাপরে ঝাল, লঙ্কাটা থোর ভাজা। থোর ভাজা খাবে? এখন থোর ভাজা খাওয়া খুব ভালো, থোরে ডালনাও করবো একদিন, খাওয়াবো, দেখো তোমার। তোমায় খাওয়াবো, হ্যাঁ, থোরে ডালনা একদিন রান্না করে আমি। তুই তো হেভি রান্না করা। আচ্ছা, তোমার কোন কাজে তোমার বেশি বিরক্ত লাগে? ঘরের কাজের মধ্যে, সংসারের কাজের মধ্যে কোন কাজটা করতে বেশি বিরক্ত লাগে? বিরক্ত না, ভালো লাগে না, করতে হয় জোর করে, এরকম কোনো কাজ তো নিশ্চয়ই আছে না? সব কাজই, সব কাজই কষ্ট করে করতে হয়। দেখো, সব কাজই কষ্ট, যে কাজই করো না কেন। হ্যাঁ, কিন্তু বিশেষ করে যেগুলো আমার বেশি প্রবলেম হয়, আমি তোমাদের সত্যি মানে একদম মনের ভিতর থেকে বলছি, যে কোনো জল ঘাটা কাজ। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটুতেই খুব ঠান্ডা লাগার ধাত, ঠিক আছে। আর প্রচুর অ্যালার্জি, তো জল ঘাটলেই হাঁচি শুরু হয়ে যায়। জল ঘাট অবশ্য সবেতেই, ধুলো একদমই মানে আমার পুরো বারণ, মানে ধুলোর কাছাকাছি, ধুলোর মানে কোন রকম লাগা। ভাজাটাই যা করে ফেলেছি, এমন হলো অর্ধেক ভাতে
ভালো সত্যি তাই, সত্যি তাই, বাজার দাও তাই না? মানে আজকে ভাত চল, এগুলো দিয়ে কি খাবো? শুধু খাবো মুখে মুখে। তবে এক গাদা হয়ে গেছে বা ভাজা না, না খেলে আমাকে দিয়ে দেবে। থোর ভাজা আমার খুব ভালো লাগে, থোরের যে কোনো আইটেম, থোর বলো মোচা বলো, আমারও আমার খুব ভালো লাগে। আজকে মানে আমি একটা কথা বলছি তোমাদের, যারা আমাদের ভিডিও দেখছো বা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, আমার দেখে মনে হচ্ছে না, মানে এটা আমার মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এটা। এটা আমি তোমাকে মানে আমি তোমাদের পার্সোনাল রিকোয়েস্ট করে বলছি যে ভাতের থেকে তরকারি বেশি হয়ে গেছে মনে হচ্ছে। অর্ধেক ভাত ওখানে শেষ হলো না। ফুলকপি শোনো, এটা তো চ্যালেঞ্জ নয়, এটা নর্মাল ইটিং শো। যে আমাদের করার কারণ একটাই, এই ইটিং শো গুলো, যে দুজনে একা একা খাবো, তাই আমাদের কিছু প্রিয় বন্ধুরা আছে, মানে তোমরা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো, বা আমরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি খাওয়াটা, তাহলে আমাদের খেতেও ভালো লাগবে। এই যে গল্প করতে তো খাচ্ছি, খেতেও ভালো লাগছে, টাইমটাও স্পেন্ড হচ্ছে। এই দেখো মাছের চোখটা কোথায় আমার মুখে পড়ে গেল, সে সাদা চোখটা। মাছটা টেস্ট খেতে ভালো। আর একটু করে ঝাল দেবে, মানে সর্ষে বানাটায় আর একটু লঙ্কা দেবে। ফুলকপি সবজিটা ভালো হয়েছে। সত্যি মাছটা কিন্তু হেভি। প্লিজ একদিন তোমরা কিন্তু এই মাছটা এনে খেও। সব থেকে বড় ব্যাপার, কাঁটা তো একদমই নাই, আর আছে বড় বড় কাঁটা, আর খেতেও খুব সুন্দর। আর ভাত আছে বা না কেন, আমি যে কম চালিয়ে নি, কেন আরো ভাত দিতে, কেন তো নিয়ে নাও, এত ভালো হয়েছে, অল্প করে নাও, আমার এমনি বেশি হয়েছে।
নাও না, নাও। তো অসুবিধা হবে না তো? না না, অসুবিধা কি যায়? মাছটা তো ভালোই যায়। অ্যাকচুয়ালি মাছের জন্য একটু ভাত নিল আর কি, মাছটা ভালো হয়েছে বলে। হ্যাঁ। আর নেবে ভাত? না। এই রে, আমারও চোখটা, মানে আমার চোখটা না, মানে মাছের চোখটা। ও তার মানে একটা চোখ আমার কাছে, একটা চোখ তোমার কাছে গেছে। আমাদের ভিউয়ার্সদের বলছি, তোমাদের এনি কোশ্চেন থাকলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, কোনো রকম কোনো দ্বিধাবোধ না করে আমরা অ্যান্সার দেবো। মাছটা খাও। এত আলু খাইও না আমাদের। সবই খেতে হবে। আলু আমার খাবার, তোমার কেন? এটা মানে বরফের মাছ না? মানে সামুদ্রিক মাছ। শুনেছি, তবে কথাটা আমি জানি না কতটা সত্যি, বলে নাকি যাদের হার্টের প্রবলেম আছে তাদের সামুদ্রিক মাছ খাওয়া খুব ভালো। কি জানি। সব রকমই অভিজ্ঞতা আছে আমার, বলো। ডাক্তারিটা পড়ে নিলে হতো। কিছু কিছু জেনারেল কথা থাকে, সেইগুলো আর কিছু না।
খাবারের থালিতে মাছ নিয়ে বসলে এই একটা প্রবলেম। জিরে শুদ্ধ খেতে হয় তো, যদিও কাঁটা নেই, এটা একটা বিশাল বাঁচোয়া এই মাছটা। বলো হ্যাঁ এই মাছটা কাঁটা আছে, মাছ একটাই কাঁটা বড়। আজ মাছটা কাটতে গিয়ে দারুণ জিনিস হলো, মানে মাছের সাইড দিয়ে গা দিয়ে একটা কাঁটা বেরোয় নাকি, ওটা কেটে ফেলে দিতে হয় গা দিয়ে, মানে মাঝখানটা থেকে। ওটা কেটে ফেলে দিল, কাঁটা ঠিক না, আরে কি টাইপের একটা থাকে জানো, ঠিক আঁশও নয় না, কি জানি এটা। কাটিংটা কিন্তু অদ্ভুত, অন্য কোনো মাছের এরকম কাটিং হয় না। বাবা খাওয়া হলো, ভালো হয়েছে। শসাটা খাও, আমি দিচ্ছি না তুমি কালকে কালকে দেবে, আজকে আমি নিইনি বাবা, কালকে কালকে দেবে। মাঝে মাঝে খাবার দিয়ে কথা বলতে গিয়ে আটকে যাও নাকি? খাবার দেখলে একটু ওরকমই হয়। ছোটবেলায় মা বলতো একটু রেখে দেবে, রাতে খাবো। কি ভেবে রেখে দাও না, ছোটবেলায় মা বলতো খাবার সময় কথা বলতে নাই, গলায় লেগে যাবে, একটু রাখো। রাখতে হবে না, তাহলে এখনই খেয়ে নি। চাটনি খুব ভালো লাগে। রাতেবেলা চাটনি করবে? হ্যাঁ দেখি দেখি মানেই হবে। ধনে পাতা চাটনি করবে রাতে। আমার ধনে পাতা খায় না, আমাকে ভালো লাগে। তো চলো, মোটামুটি সবই খাই, দুটো জিনিস একটু খাই না কেন, খাই চাপে পড়লে অবশ্যই খাই না, মাঝে মাঝে শরীরের ভালোর জন্য খাই, এটা ভেবে ভেবে যে না এটা শরীরে ভালো হবে খেয়ে নি। হ্যাঁ, কিন্তু সেই দুটো জিনিস হলো, এক হলো মূলো আর দুই হলো ধনে পাতা। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে আজকে। তো যাই হোক, আমাকে একটা থ্যাঙ্কস জানাও তার জন্য। আমি কেন, ভিউয়ার্স জানাবে তোমায় থ্যাঙ্কস। খেলাম আমরা, থ্যাঙ্কস জানাবে ওরা। এই তোমাদের নিমন্ত্রণ রইলো, হ্যাঁ তোমরা কিন্তু এসে খেয়ে যাবে। তুমি তো আগে থ্যাঙ্কস জানো, তবে তো বুঝবে ভালো হয়েছে। তুমি ভাবো দেখিনি, প্রত্যেকটা সাবস্ক্রাইবার যদি তোমাকে বলে যে দিদি আমি যাবো আপনার কাছে, তাহলে পুরো ভোজবাড়ি হয়ে যাবে। ভালো তো, আমি ওটাই চাই, ওটাই চাই। আমি সত্যি বলছি, আমি মানুষজন ভীষণ ভালো, এত খাওয়াতে ভালোবাসে মানুষকে, মানে ভাবা যায় না। ভীষণ ভালো, দুদিন যার সঙ্গে পরিচয়, হ্যাঁ
দুদিন যার সঙ্গে পরিচয় তাকে বলে আমার বাড়িতে এসে না, সত্যি তো তোমরা তো আমার নিজেরই লোক, তাই না? তবেই তো তোমাদের সাথে সবটা শেয়ার করি। যদি নিজের লোক না হতো তাহলে কি শেয়ার করতাম না। তোমরাই আমার সব, ঠিক আছে? তো আসবে, কোনো প্রবলেম নেই, দরকার হলে মানে কন্ট্যাক্ট সব হবে, কোনো চিন্তা নেই। তোমরা সকলেই ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বেল আইকনটা টাং একদমই। আর সামনে পিঠে পার্বণ, ওরে বাবা, ওগুলো তো ভিডিও আনতে হবে। তো ঠিক আছে, টাটা।